বিসমিল্লাহির রহমানির রহিম। আব্দুল মজিদ ফিশিং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। দর্শক, লালচান ভাই বিসমিল্লাহ বিল্লাহ দাউন উঠানো শুরু করলো। আমরা অনেক ভাটের দিকে আইছি। যাই হোক, দাউন সকালবেলা দিছিল, সেই দৃশ্য আপনাদেরকে দেখানো হয় নাই। এখন উঠানোর দৃশ্য দেখাইতেছি। বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। দর্শক, মাছের দেখা দিচ্ছে। মাছ থাকা লাগে আমাদের সামনে। দাউনের টানাটানি করতেছে। যদি অনেক পানির নিচে থাকতেই বোঝা যায়। এই যে ছোট্ট মাছ একটা কিন্তু ধরছে। বড় আছে না? বড় বড় মাছ আছে আমাদের আরো। পাগার নাকি? দর্শক, মন মতো মাছ। দেখি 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 ভাই, আমার কাছে নেও। তুমি দাও না, দাও, আগে খুলো না। বাহ, দর্শক দেখেন মাছের সাইজ। রা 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 রা। ফাইটার দেখেন কি টাইপের ফাইটার। অনেক মাছ দেখাই আপনাদের, কিন্তু এত বড় রিঠা দেখাইতে পারি না ভাই। এই ফেলে ধরে তো একটা, আমি একটা ফটো তুলবো। আর অল্প সামান্য জায়গায়। যাই হোক দর্শক, সুন্দর মাছ আমাদের যাত্রাপথে খুব বড় মাছ ধরছে। অনেক আশার উপরে এই মাছগুলা সবসময় ধরে না। সবসময় পাওয়া যায় কি ভাই? সবসময় পাওয়া যায় না, হঠাৎই ধরে পড়ছে। যে এখানে ছাড়ে দিব, আপনাদেরকে আমি দেখাইতেছি। হলো তো, খুব সুন্দর মাছ। রিটা মাছ 2 কেজি, 1.5 কেজি, 3 কেজি এরকম মাছ বর্তমান খুব কম ধরা পড়ে নদীতে, কারণ খুব কম বড় মাছ। এই বছর বোধহয় এই যে হঠাৎ করে এটাই প্রথম, তাই না? হ্যাঁ, এটাই প্রথম ধরা পড়লো এত বড় রিটা মাছ। হ্যাঁ, এইখানে ছেড়ে দাও। বাহ, হ্যাঁ হ্যাঁ, থাকতাম না, থাক, যাবো না, এটা লাভ দেওয়া যাবো না। আমি পানি দিতেছি। দর্শক, বলতেছিলাম আপনাদের ফার্স্ট টাইমে যে নতুন লোকেশন, নতুন জায়গা, কিন্তু অ্যাকচুয়ালি এটি আমাদের পাহাড় সংলগ্ন জায়গা। এই যে চান্দুডিঙ্গা পাহাড় সংলগ্ন, পাহাড়ের ভাটির দিকে। অন্যদিন আপনাদেরকে মিডিল স্টোরে দেখাই, আজকে দাউন ছিল ভাটিতে। আস্তে আস্তে আমরা উঠায় উঠায় উজানের দিকে আসতেছি। এই যে দেখেন না, কি বড় বড় পাথর দিয়ে দাউন ফলাইছে আজকে। এখানের নিচে খালি পাথর আছে মাটির সাথে, যে লালচান ভাই উঠাইতেছে। আমাদের পণ্ডিত ভাই, লালচান ভাই মানে পণ্ডিত ভাই। দর্শক, এই যে আরো একটা ধরে ফলাইছে। ও, এটা ছোট মাছ, যায় বাগারি মাছ। যাই হোক, দেখতে দেখতে খোলো, খুব সুন্দর বাগারি। এই যে আপনাদের ওই দিন মঠ দেখাইছিলাম, আস্তে আস্তে আমরা কিন্তু মঠের পার্শ্ববর্তী এসে গেলাম। এই যে দেখেন, জম করে দেখালে দেখা যায় আরো একজন দাউন উঠাইতেছে। যাই হোক, এই জায়গাটা বর্তমান মাছ খুব ভালো ভালো আছে। এই লোকেশনে ভালো ভালো মাছ হয়, একটার পর একটা হয়েই থাকে। দর্শক, আমি সেই দৃশ্য আপনাদের দেখানোর জন্যই কিন্তু উদ্দেশ্য করে আসা। আগেও এক এক করে 2টি ভিডিও আপনাদের দিয়েছি, সুন্দর সুন্দর মাছ হয়েছে। কিন্তু আজকে তার চেয়েও লক্ষণ, মানে কেমনে পানি পরিষ্কার হয়, কেমনে লক্ষণ ভালো দেখা যায়। যাই হোক, আজকে আমাদের 1টি 2টি মাছ হলো। এই যে একটা বাগারি মাছের বাচ্চা, কিন্তু রিটাটা খুব বড়। এটা উপরওয়ালায় আমাদের মিলাই দিচ্ছে। দর্শক, যে যেখান থেকেই আমাদের ভিডিওটি দেখতেছেন, যদি ভালো লাগে তবে ভিডিওতে একটি লাইক দিবেন, এবং যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা করেন নাই, অবশ্যই করে নেবেন। আমরা প্রতিনিয়ত এই ব্রহ্মপুত্র নদীতে এসে সুন্দর সুন্দর মাছ ধরার দৃশ্য আপনাদেরকে উপহার দিয়ে থাকি। দর্শক, তাই বলছি, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, সঙ্গে নোটিফিকেশন বেলটিও অন করে দিবেন।
যাই হোক আরো দাউন উঠতেছে, কি আসে দর্শক আপনাদেরকে দেখাইতেছি। দর্শক বাগারির বাচ্চা আমাদের আরো একটা ধরছে, খুব সুন্দর দেখতে, কিন্তু বড় মাছ, এগুলা ধরাই অন্যায়, অন্যায় হইলেও বসে ধরা পড়ছে। হ্যাঁ রাখো, কেউ কেউ আমাকে গাল পারবেন, কিন্তু মূল্যবান আদার বসে যে টোপ গুলা দিছে অনেক খরচা করে দিছে, এখন যদি ভাইদের সাইরা দিতে বলি, দর্শক সাইরা তো দিবই না, উল্টা আমাকে আরো জব্দ করবে। যাই হোক আমি দেখাইতেছি আপনাদের, দেখতে থাকেন। বড় মাছ এসে যায়, বড় মাছটাই বেশি ধরে, হঠাৎ ছোট মাছ। দর্শক রিঠা একটা ধরছে, ছোট রিঠা, এই যে দেখাইতেছি, বড় আসে নাই। যাই হোক আমরা কয়েকটা মাছ ধরলাম, সামান্য দাউন উঠছে আমাদের, আরো অনেক আছে উঠবো জীবিত। আমি দেখাইতেছি, দেখতে থাকেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, বারংবার বলি। দর্শক আমাদের আরো একটি মাছ আছে, রিঠা মাছ, খুব সুন্দর, দেখেন এটা অনেক বড়, কাটে দেবো সেটা, নাহলে মরে যাবে। গান গাইতেছে কি সুন্দর, দেখছে লালচান্দার বুদ্ধি। আমরা কিন্তু একটা একটা কয়েকটা ধরলাম, বাগারি মাছগুলা দেখেনি আপনাদের, ওই যে মাছালের নিচে আছে। রিঠা কিন্তু আমাদের বড় দুইটা আসছে দর্শক, ভালো লাগছে, কারণ অনেকদিন পরে আপনাদেরকে বড় মাছ দেখাইতে পারলাম, রিঠা মাছ। সচরাচর এত বড় রিঠা মাছ আমরা দেখাইতে পারি না আপনাদের। যাই হোক আজকে উপরওয়ালা দিছে, যদি আরো দিবেন আমাদের, আরো অনেক বসে আছে, উঠতেছে। এই যে মানে গোরবারে বাইরে নিয়ে এসে আর জিলা নিকলে না জানে হুন্দা নাই জিলা দেনে আর বাবা নাই, জিলা খাওয়া নাই, জিলা নি খাওয়া নাই বাবা। দর্শক আরো একটি বাগারি মাছ আমাদের ধরছে, রিঠা মাছটির পরে, কিন্তু বড় নয়, আপনাদের দেখালাম, ছোট মাছ। দর্শক ভালো লোকেশন, আমরা এই যে মঠের চতুর্পাশে, আজকে দাউন দেওয়া হয় নাই, কারণ ওই দিন মাছ ধরে নাই, যার জন্য আজকে মঠের ভাটির দিকে, অর্থাৎ এই যে পাহাড়টি, এই পাহাড় সংলগ্ন এরিয়া দিয়ে মাছ বেশি ধরে, সেই জন্য এই সাইড দিয়ে দাউন দেওয়া হয়েছে, তাতে আমাদের খুব সুন্দর সুন্দর মাছ আসতেছে। দর্শক এই যে একটার পর একটা কয়েকটা বাগারি মাছ এলো, রিঠা মাছও আসছে, আর উঠতেছে দাউন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন। আমরা সবসময় কোনবা সময় ইলিশ, কোনবা সময় সুদ বসি, ডাউন বসি, যে কোনো মাছ ধরা ভিডিও আপনাদেরকে উপহার দিয়ে থাকি। বাহ দর্শক, সুন্দর একটি রিঠা মাছ এসে গেছে আমাদের, খুব সুন্দর, খুব সুন্দর, দেখেন কি সুন্দর, জঙ্গলের সাথে পেঁচাইছে খুব। ভাই যে দাউন বসিগুলা দেয়, দেখেন পাথর গুলা কত বড় বড় হয়েছে, এগুলা সামনে পাথরে কান্দে, সামান্য লাগছে না, সামান্য বসে দিছে, তাতে যাও সাইডে, হ্যাঁ ওইখানে এটাও জিএন্ত, কিন্তু এগুলা বাচ্চা দেখা যায়, বড়টার হিসাবে এগুলা বাচ্চা দেখা যায়। দর্শক যাই হোক ভালো লাগছে, সবগুলাই আমাদের জিয়ন্ত মাছ, এই যে তোতা লড়াই আছে, খুব ভালো লাগছে। সবাই বেশি বেশি দোয়া রাখেন, তাতে যাতে অনেক হয়। বাহ ভালো লাগছে দর্শক, ভালো লাগছে, সুন্দর মাছ এটা, দেখেন একদম সুন্দর, সামান্য লাগছে বসিত না, এডিটার কিন্তু এই সুন্দর সাউন্ডটা খুব ভালো লাগে। বাহ
দৃশ্য দেখায় থাকি দর্শক। দর্শক বাগারি মাছ আরো একটা ধরছে, একদম এবারে এত বড় আপনাদের দেখান যাইতেছে না। দর্শক সবচেয়ে মাছের রাজা এটা, দেখি দেখি অল্প জায়গা এই সাইডে, এটা হলো ঘাইরা মাছ। দেখেন কি সুন্দর, মানে যার পর নাই সুন্দর, খুবই সুন্দর লাগছে। কলো ভাই, খুব লাফালাফি পারে, কারণ কাটা আলা মাছ তো, কাটা বিরাট কাটা, এই জন্য ভয় বেশি। দর্শক আমাদের বসি উঠানো শেষ, এই যে নদীর দৃশ্য আপনাদেরকে দেখালাম, যা ছিল বসি সব উঠানো শেষ। মাছ আমাদের এই যে দেখাইছি আপনাদের, যতটুকু এতটুকু হচ্ছে, এই যে আপনাদের দেখালাম আবারও। যাই হোক, আপনাদের মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ইতি টানছি। আসসালামু আলাইকুম।